নিজেকেই সমাজের বুকে নষ্ট বলতে আমি ভালোবাসি, কারণ এ কথা সত্য, যদি কোনো নারী নিজের দুঃখ দৈন্য দুর্দশা মোচন করতে চায়, যদি কোনো নারী ধর্ম সমাজ ও রাষ্ট্রের নোংরা নিয়মের বিপক্ষে রুখে দাঁড়ায়, তাকে দমনের সকল পদ্ধতির প্রতিবাদ করে, যদি নারী নিজের অধিকার সম্পর্কে সজাগ হয়, তবে তাকে নষ্ট বলে সমাজের ভদ্র লোকেরা। নারী শুদ্ধি হওয়ার প্রথম শর্তই নষ্ট হওয়া। নষ্ট না হলে এই সমাজের নাগবাজ থেকে নারীর মুক্তি নেই। সেই নারী সত্যিকারের সুস্থ মেধাবী মানুষ যাকে নষ্ট বলে। ভুল প্রেমে কেটে গেছে 30 বসন্ত, তবুও এখনো কেমন যেন হৃদয় টাটায়। প্রতারক পুরুষেরা এখনো আঙুল ছুলে পাথর শরীর বেয়ে ঝর্ণার জল পড়ে। এখনো কেমন জানি কলকল শব্দ শুনি নির্জন বৈশাখে মাঘ চৈত্রে। ভুল প্রেমে কেটে গেছে 30 বসন্ত, তবুও বিশ্বাসের রোদে পুড়ে নিজেকে অঙ্গার করি। প্রতারক পুরুষেরা একবার ডাকলেই ভুলে যাই পিছনের স্বজন বৈরবী, ভুলে যাই মেঘলা আকাশ, একবার ডাকলেই সব ভুলে পা বাড়াই নতুন ভুলের দিকে, একবার ভালোবাসলেই সব ভুলে কেঁদে উঠি অমূল বালিকা। ভুল প্রেমে 30 বছর গেল, সহস্র বছর যাবে আরো, তবুও বোধ হবে না নির্বোধ বালিকার। সৎ এবং সততার সঙ্গে যদি সত্যি কথাটির সামান্য সম্পর্ক থেকে থাকে, তবে আমি মনে করি একটি মেয়ে 10টি পুরুষের সাথেও সম্পর্ক করেও সতী থাকতে পারে, এবং একটি মেয়ে কেবল 1টি পুরুষের সাথে সম্পর্ক করেও অসতী হতে পারে। নষ্ট শব্দটি পুরুষের জন্য নয়, মেয়েদের জন্যই প্রযোজ্য। ডিম নষ্ট হয়, দুধ নষ্ট হয়, নারকেল নষ্ট হয়, এবং মেয়েও নষ্ট হয়। যে কোনো বস্তুর মতো আমাদের সমাজ একটি নারীকেও নষ্ট বলে চিহ্নিত করে। এদেশের রুচিশীল শিক্ষিত মেয়েরা নষ্ট মেয়েদের থেকে নিজেদের আলাদা করবার ব্যাপারে বড় সতর্ক। আলাদা হতে চাওয়াটা আসলে বোকামো। কোনো না কোনোভাবে সকল নারী যখন নির্যাতিত, সেখানে শ্রেণীভেদের প্রশ্ন আসে না। এই নষ্ট সমাজ ওত পেতে আছে আক্কেলেই মেয়েদের নষ্ট উপাধি দেবে। সমাজের নষ্টামি এত দূর বিস্তৃত যে মেয়েরা তার থাবা থেকে গা বাঁচাতে পারে না। পুরুষ পুরুষ করে নারী, পুরুষ দেবে ঘর, এক জীবনে পুরুষ হবে মহামূল্যবর। পুরুষ আলো, পুরুষ ভালো, পুরুষ হলো ঝড়, সুযোগ বুঝে পুরুষ দিল নারীর গালে চর। পুরুষ পুরুষ করে তারা, পুরুষ নাকি নর, পুরুষ ছাড়া আর কার কাঁধে পঙ্গু নারীর ভর। তুলো নারী পুরুষ যাচে, পুরুষ দিল ধুন, নগ্ন দেহ মগ্ন মাথা নারীর মুখে চুন। পুরুষ তার বৃক্ষ হবে, পুরুষ হবে ছায়া, মহানব পুরুষ দেখে নারীর জাগে মায়া। সেই পুরুষই কষিয়ে দিলেন নারীর পিঠে কিল, দাগাও দুচোখ উফরে দিল পুরুষ রূপী চিল। পুরুষ এলে ফুল ফুটবে, পুরুষ দেবে ফুল, পুরুষ পেলে ফর্সা হবে কালো নারীর মুখ। পুরুষ নামে অন্ধতারা, পীর ফকিরের ফু, সতী সাধ্বী নারীর গায়ে পুরুষ দিল থুক।